ইস্টার্ন রেলওয়েতে নিয়োগ করতে চলেছে বিশাল পরিমাণে। এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখে এবং বিজ্ঞপ্তি ডাউনলোড করার ডেট রয়েছে 15 তারিখ থেকে শুরু, অর্থাৎ আজ থেকে কিন্তু বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন সবাই। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কি কি শূন্য পদ রয়েছে এবং অ্যাপ্লাই করার জন্য কোন অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে সবই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করনি করে নাও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেও নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে 9/2/2023-এ, আর এখানে নিয়োগ করা হবে আসানসোল ডিভিশন থেকে মধুপুর এবং সুগপাহাড়ি এই দুটো স্টেশনে নিয়োগ করা হবে। কি পদে নিয়োগ করা হবে? হল কন্ট্রাক্টর, অর্থাৎ এই শূন্য পদে নিয়োগ করা হবে। যেহেতু জানো এই চাকরির ক্ষেত্রে একটি পার্মানেন্ট বেতন থাকে না, এখানে কমিশন এবং তার ইনসেন্টিভ হিসাবে এই টাকা দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন মধুপুর এবং সুগপাহাড়ি এই বিটুইন, অর্থাৎ এই মাঝ বরাবরই যতগুলো স্টেশন রয়েছে সেই স্টেশনগুলোই কিন্তু নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য শুধুমাত্র ওই এলাকারই বাসিন্দা হতে হবে, তাছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এখানে বেসিক ইন্ডিভিজুয়াল মান্থলি ট্রানজ্যাকশন যত হবে সেই হিসাবে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 15,000 টাকার মধ্যে যদি টার্নওভার থাকে তাহলে পাবেন কমিশন 15%। এমনভাবে যতগুলো কমিশনের নির্ভরতায় এখানে পুরোটা দেওয়া রয়েছে, ছকে দেখে নিতে পারেন। কিন্তু এখানে পার মান্থ হিসাবে 1000 থেকে 1500 টাকা করে বাড়তে পারে। টার্নওভার পুরো হিসাব দেওয়া রয়েছে এবং পাবলিশিং করবে 15/2/2023-এ। আবেদন করার জন্য 1 মার্চ 2023 থেকে 14 মার্চ 2023 পর্যন্ত আবেদন করতে পারবেন, যেখানে আপনাকে অ্যাপ্লিকেশনের দ্বারাই আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন, অযথা কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি এবং 18 বছরের মধ্যে হতে হবে, সেটাও কিন্তু ক্যালকুলেশন করা হবে। সাথে মেডিকেল সার্টিফিকেট, ফিজিক্যাল ফিটনেস ভালো থাকতে হবে। তারপর পেয়ে যাবে এই নোটিফিকেশনেতেই অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই করার পরে যাবতীয় ডকুমেন্ট দিয়ে ওই স্থানে পাঠিয়ে দিতে হবে অফলাইনের মাধ্যমে। আর যদি কোনো দ্বিধাবোধ থাকে, অসুবিধা হয়, তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। নোটিফিকেশন ডাউনলোড করার জন্য যেতে হবে টেলিগ্রামে। তো বন্ধুরা এখানে শেষ করছি ভিডিও। ধন্যবাদ।